দর্শকবৃন্দ, আমরা আজকে দুইজন অভিজ্ঞ শিকারীর দুইটি বড় বড় ব্ল্যাক কাপ মাছ শিকার দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করুন। এরই মধ্যে একটি মাছ বড়শিতে আটকা পড়েছে আমরা দেখতে পাচ্ছি। দর্শকবৃন্দ, শিকারী হলেন ২০ বছরের মৎস্য শিকারের অভিজ্ঞ শিকারী নজরুল ইসলাম ভাই। নজরুল ইসলাম ভাই খুবই স্বাচ্ছন্দ্যে মাছটিকে আয়ত্তে আনার জন্য খেলে যাচ্ছে। দর্শকবৃন্দ, নজরুল ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। বিশাল ব্ল্যাক ব্ল্যাক কাপ ছাড়া মারি নাকি আমরা? ওই যে ব্ল্যাক কাপ মাছের চেহারা দেয় না হলো চেহারা আমরা দেখে গেছি। এটা কি? এটা রুই সবজি। রসুল ভাই ভাই ওই দেখেন মাছ হলো ওটা, ওই রুই মাছ মাছ হলো ওটা। আরে ওটা তোমরা কিচ্ছু না, রুই তো রুই। আপনি মনে করেন না এটা ছেড়ে দিলে আপনি পুষ্করিণী থাকবে আর একটু দূরে লাগে। আপনি মনে করেন না আপনি ছেড়ে দিলে আপনি পুষ্করিণী থাকবে আর একজন ধরে লাগবে। ধরেন নদীর পিছে খারাই ভাই পুকুরে সারা মাছ ধরছেন। ভাই পুকুরে সারা মাছ ধরছেন। এই যে নজরুল ভাই দর্শকবৃন্দ, আমরা মাছটি দেখতে পেয়েছি। মাছটি একটি অনেক বড় ব্ল্যাক কাপ মাছ। মাছটি নেট করার প্রস্তুতি চলতেছে। নেট করার জন্য নেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন আরেক অভিজ্ঞ শিকারী মিলন ভাই। দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছেন মিলন ভাই নেট করার জন্য প্রস্তুতি নিয়েই ফেলেছেন। যে কোনো সময় মাছটি নেটবন্দি হতে পারে। আমরা এরই অপেক্ষা রইলাম। করবেন তাহলে আমি অ্যাকশন আছি। নেট ছোট আমি কুতুংদার হয়েছি। বিশ কেজি হবে না? হ্যাঁ, খাইয়া ফেলছি রে ভাই। বড় বাচ্চা নেড়েতে বাইর করেন মাছটা, তাইলে খোলা পারবেন। এটা খাইয়া এই মুহূর্তে হয়ে গেছে। উপরে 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 উপরে। দর্শকবৃন্দ, মাছটি অনেক ভারী একটি মাছ। নজরুল ভাই শেষ পর্যন্ত মাছটিকে দেখা দিয়ে মাছটি পড়ে গেল। দর্শকবৃন্দ, আরেকটি মাছ বড়শিতে আটকা পড়েছে। এটি আজকের দ্বিতীয় মাছ। শিকারী হলেন 40 বছরে মৎস্য শিকারের অভিজ্ঞ শিকারী নজরুল ইসলাম ভাই। দর্শকবৃন্দ, মাছটি একটি ব্ল্যাক কাপ মাছ। অবশেষে মাছটি নেটবন্দি করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মাছ। শুভকামনা রইল 40 বছরের মৎস্য শিকারে অভিজ্ঞ শিকারী নজরুল ইসলাম ভাইয়ের জন্য। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন। ধন্যবাদ।